হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজ। তো অনেকদিন পর একটা ট্রাভেল ব্লগ দিলাম। তো আজকে আমি যাব হচ্ছে রাজশাহী। তো রাজশাহীতে যাওয়ার জন্য প্রথমে আমি হচ্ছে ঝিনাইদহে আসি। ঝিনাইদহ থেকে এখান থেকে আমরা হচ্ছে যাব কালীগঞ্জ মোবারকগঞ্জ স্টেশনে। তো মোবারকগঞ্জ স্টেশনে চলে এসে এখান থেকে হচ্ছে আমরা এখন রাজশাহীর টিকিট কাটবো। যেহেতু একটু আগে আসা হয়ে গিয়েছিল এবং আমাদের ট্রেনটি ছিল হচ্ছে 5:50, কিন্তু আমরা এখানে এসেছিলাম 4টার মধ্যে। যেহেতু চারপাশে অনেক বৃষ্টি ছিল যখন আমরা রওনা দিই, এই জন্য আমরা কোনো রিস্ক না নিয়ে একটু আগে আসলাম, যে এসে একটু স্টেশনে টাইম স্পেন্ড করা যাবে। তো এরা যারা দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে আমাদের আগের ট্রেনের যাত্রী। এখানে হচ্ছে দেওয়া আছে যে ট্রেনের রেলওয়ে তালিকা, যে হচ্ছে কোন জায়গার কোন ভাড়া এবং ট্রেনের সময়সূচি, যে কোন ট্রেন কখন ছুটবে এবং হচ্ছে কখন আসবে। তো আমাদের ট্রেনটা ছিল হচ্ছে 5:50। তো 5:50 আমরা ওয়েট করেছি, অনেকক্ষণ ওয়েট করেছি, কিন্তু ট্রেনটা তবুও 10 মিনিট লেট ছিল। 10 মিনিট লেট থাকার কারণে আমরা একটু ভাবলাম যে স্টেশন থেকে হাঁটাহাঁটি করা যায়। তো স্টেশন দিয়ে হাঁটাহাঁটি করলাম আমরা একটু। এই সফরে আমার সঙ্গে হয়েছে আমার বন্ধু টিটাপ এবং আমি। যাওয়ার সময় আমরা রাজশাহীতে 2 জন যাব এবং আসার সময় বেশ কয়েকজন মিলে আসবো। এই যে কথা বলতে বলতে আমাদের ট্রেনটা চলে আসলো, এই যে আমার বন্ধু টিটাপ। তো এই ট্রেনটা হচ্ছে আমাদের সাগরদাড়ি এক্সপ্রেস। সাগরদাড়ি এক্সপ্রেস হচ্ছে লোকাল ট্রেন একটা। তো এই লোকাল ট্রেনটা খুবই একেবারে লোকাল। তো আমরা ট্রেনে উঠে যথারীতি টিকিট কেটেছি, প্লাকে আমরা গ্রহণ করছি না। তো টিকিট কেটে আমরা যথারীতি নির্ধারিত সিটে বসে পড়েছি। এই যে ট্রেনের ভিতরের হকার, এই ভাই হচ্ছে ড্রাগন ফ্রুট বিক্রি করছে। ড্রাগন ফ্রুটের যদিও অনেক দাম, কিন্তু এ হচ্ছে বাছাই ক্যাট ধরনের ড্রাগন ফ্রুট আছে, ওইগুলো সে বিক্রি করছে এবং একদম কম দামে। এই যে গুটি গুটি পায়ে ট্রেন চলা শুরু হয়ে গেল আমাদের হচ্ছে গ্রাম বাংলার মধ্য দিয়ে। আমরা এখন চলছি কালীগঞ্জ মোবারকগঞ্জ স্টেশন থেকে রাজশাহীর উদ্দেশ্যে। তো মাঝখানে অনেকগুলো জায়গায় পড়ে, যেমন হচ্ছে দর্শনা, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, পোড়াদহ এবং অনেক স্টপেজ। এবং এই উত্তর অঞ্চলে চুয়াডাঙ্গার এই অঞ্চলটায় হচ্ছে আপনার সবচেয়ে বেশি চাষ হচ্ছে দেখলাম যে লেবু, কমলা লেবু আর হচ্ছে আপনার পেয়ারা, এই দুইটা জিনিস হচ্ছে বেশি চাষ হচ্ছে। তো চারপাশের প্রকৃতিটা অনেক সুন্দর। আমরা যেহেতু বিকালে রওনা দিয়েছিলাম, তো হচ্ছে আমাদের পৌঁছাতে অনেক রাত হয়ে গেছিল এবং হচ্ছে এই বিকালের আবহাওয়াটাও কিন্তু জোশ ছিল। একটু আগে বৃষ্টি হচ্ছিল এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। তো সেই সময় আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। এই ভাই বিক্রি করছে হচ্ছিল ময়ূরের পালক। ময়ূরের পালকও বিক্রি করে আজকাল মানুষ। গ্রাম বাংলার এই মাঠটা আমার কাছে খুব সুন্দর লাগলো। মাঠে হচ্ছে ধান কাটা হয়ে গেছে, কিন্তু এখনো কিছু লাগায়নি। ঠিক আছে, এখনো কিছু লাগায়নি, যে জন্য জায়গাটা একদম ফাঁকা পড়ে আছে। এখানে কলার চাষও খুব প্রচুর হয়। চারপাশে দিয়ে কলা বাগান আছে এবং হচ্ছে খেজুর গাছ প্রচুর। খেজুর গাছ, কলা বাগান, এবং আমি একটা জমি দেখলাম যে হচ্ছে আখের জমি, আখ চাষ করেছে, কিন্তু হচ্ছে চারপাশে হচ্ছে খেজুর গাছ লাগানো। এই কথা বলতে বলতে রাত হয়ে গেছে। রাতের ভেতরে ট্রেনের দৃশ্যটা দেখালাম। আমরা রাজশাহীতে পৌঁছেছিলাম হচ্ছে রাত 11টায়। 5:50 রওনা দিয়ে আমরা রাজশাহী স্টেশনে পৌঁছেছি রাত 11টায়। তো এই যে রাজশাহী স্টেশনে আমরা পৌঁছে গেছি, যদিও আমরা খুব টায়ার্ড ছিলাম। আমরা রাজশাহী স্টেশনে পৌঁছে গেছি, আমরা অনেক ক্লান্ত। বললাম প্রথমে আমরা অনেক ক্লান্ত ছিলাম। তো রাজশাহী স্টেশনে আমাদের রিসিভ করতে এসেছে আমার বেস্ট ফ্রেন্ড সাবের। সে আর কি আমাদের খুঁজে পাচ্ছিল না, তখন ফোন করে বললাম যে আমরা প্ল্যাটফর্ম নাম্বার 2 আছি। কিন্তু রাজশাহী স্টেশনটা কিন্তু খুবই দারুণ একটা স্টেশন, বিভাগীয় পর্যায়ের স্টেশন, তো এই জন্য খুব ঝাঁচকচকা স্টেশন। তো আমরা ওয়েট করতেছি সাবেরের জন্য। সাবের কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমাকে ফোন করেছিল যে এই গেটে দাঁড়াইতে। তো আমরা গেটে দাঁড়াচ্ছি। ওই যে আমার বন্ধু সাবের এবং তার বন্ধু রাফি চলে এসেছে। তো জিজ্ঞাসা করলো যে কেমন হয়েছে জার্নিটা। তো আমি বললাম যে খুবই বেদনাদায়ক। লোকাল ট্রেনে এর আগেও চড়েছি, কিন্তু এত লোকাল ট্রেন আমি কখনো দেখিনি। এটা হলো রাজশাহী স্টেশনের হচ্ছে ভেতরের দৃশ্য। যদি রাত হয়ে গিয়েছিল, এই জন্য আমি শহরের ভিডিওটা এক ভিডিওই করতে পারিনি। তো অবশ্যই শহরের ভিডিওটা অবশ্যই পরের ভিডিওতে আসবে। তো অবশ্যই পরের ভিডিওটা সবাই দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ।
থাকবেন।